বিসমিল্লাহির রহমানির রহিম। হিমালয়, হিমালয়, হিমালয়। হে ভারত নগর প্রাচীর, আনত আকাশ চুমে স্নেহভরে তব উচ্চ শির, কাল একে দেয় নাই দেহে তব বয়সের জরা, দিবারাত্রি চক্রাবর্তে আজও তুমি যৌবন শিহরা। মূসার দৃষ্টিতে ছিল ক্ষণজ্যোতিক সিনাই পাহাড়, আপাদ মস্তক তুমি জ্যোতিষ্মান নয়নে সবার। দেখিতে যদিও তুমি শুধু এক সুউচ্চ পাষাণ, দুর্গের প্রাচীর তুমি, ভারতের রক্ষক সমান, তুমি সেই কাব্যগ্রন্থ, আদি শ্লোক যাহার আকাশ, অসীমের দিকে সদা আকর্ষিত হৃদয় উচ্ছ্বাস, উষ্ণিস বেঁধেছে ওই শুভ্র হিম তোমার মাথায়, তপন মুকুট যেন সুশোভিত গগন সীমায়। অতীত সে ক্ষণমাত্র, দীর্ঘতম তব আয়ু মাঝে, উপত্যকা জুড়ে কালো জলদের শিবির বিরাজে, উচ্চ তব চূড়াগুলি তারাদের সাথে কথা কয়, মাটিতে যদিও তুমি, নভনীল তোমার আলয়, তোমার সরসীগুলি তূর্ণগতি কালের মুকুর, ঝঞ্ঝার আঁচল তব নিদাঘের শ্রান্তি করে দূর। মেঘেদের হাতে দেয় চূড়া তব বিদ্যুতের কষা, তারিত তুরঙ্গ বায়ু রেশে ছুটে শিহরি সহসা, হিমালয়, হিমালয়। তুমি সেই লীলা নিকেতন, ক্ষিতিতেজ আদি যেথা ক্রীড়া সুখে করে বিচরণ, আহা! কিবা মহানন্দে পুঞ্জমেঘ ভেসে চলে যায়, মুক্ত করিদল যেন আকাশেতে উড়িয়া বেড়ায়। মলয় তোমার বুকে প্রভাতের মধুর দোলনা, প্রাণমদে মত্ত কলি দোলে তাতে হইয়া উন্মনা, উদ্ভাসিত দলে তার গুঞ্জরিছে নীরব ভাষণ, মালিনীর নখাঘাত আমি সখী, দেখিনি কখন, মৌন ভাষা দিয়া রচি সুগোপন কাহিনী আমার, মর্মমূলে আছি আমি প্রকৃতির নির্জন সবার। স্রোতস্বিনী আসে তব চূড়া হতে সঙ্গীত ছড়িয়ে, পবিত্র কৌসর জলকল্লোলেরে লাজ দিয়ে দিয়ে, মুকুরে ফোটায় তার প্রকৃতির রূপসী আনন, পথ চলে কবু থামি কখনো বা চঞ্চল চরণ, বাজাও এ বিনা তব বক্ষলগ্ন একান্তে বাজাও, তোমার প্রাণের ভাষা হে পথিক, আমারে শোনাও। রজনী লাইলি যবে ঘন কালো কুন্তল এলায়, তোমার ঝর্ণার গান দূর হতে পরাণ ভুলায়, তোমার বিজন সন্ধ্যা শান্ত হয়ে এলে কোলাহল, চিত্রায়িত করে ধীরে বনশাখে মোর চিন্তাদল, গোধূলির বর্ণ তব শিলাগাত্রে কেঁপে কেঁপে ফিরে, শোভিছে অতুলমরি, প্রসাধন মুখখানি ঘিরে। বল মোরে হিমালয়, কাহিনী সে পূর্ণ কলভাষা, আদি নর নারী যবে তব বুকে বেঁধেছিল বাসা, সহজ সরল সেই জীবনের বল কিছু মোরে, কলুষ কলঙ্ক রেখা আঁকে নাই যাহার উপরে, হে কল্পনা, দেখাও সে সন্ধ্যা আর প্রভাত নিচয়, অতীতে ফিরিয়া চলো ওগো কাল আবর্তনময়। আলহামদুলিল্লাহ।